আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাই কেমন আছেন? কার্দি এন্টারপ্রাইজ থেকে সবাইকে স্বাগতম। তো 2023 সালে মার্চ মাসে কি কি কালেকশন আমার আছে এবং কোনটা কত টাকা দাম, কোনটা কত টাকা প্রাইস এবং কোন মেশিন কোয়ালিটি সব আজকে আমি আপনাকে বলে দিব। তো ইনশাআল্লাহ চলুন। প্রথমে আমার ছিল আপনার প্লেন মেশিন জ্যাক। এটা হচ্ছে আপনার 9100 এর আছে অটো। এটা অটো ফিট উঠবে, অটো ব্যাগ হিসেবে হবে। তারপর আপনি এটা সুবিধা কি কি? সুবিধা হচ্ছে আপনার সার্ভো মোটর প্লাস এবং কি অটো সুবিধা কি? যেন আপনার অটো সুবিধা কাটবে, অটো ব্যাগ হিসেবে হবে। তারপর আপনি যদি আবার চান যে আমার অটো কাজ দরকার নেই, শুধু বাংলা চালাবেন, এটা তাও করতে পারবেন। শুধু কি কাজ কি? অনলি শুধু প্রোগ্রাম থেকে নাইফ এবং ব্যাগ স্টিচ এই তিনটা অপশন বন্ধ রাখবেন, তাহলে কি আমরা বাংলা হয়ে যাবে। তো সুন্দর আপনি বাংলা প্লাস সার্ভো প্লাস অটো সবই দিতে পারলেন অল্প দামে। এটা প্লাস অনলি ফর 16,500 টাকা। যদি অনলাইনের মাধ্যমে নেন দেন আরো 500 টাকা স্যার, মাত্র 16,000 টাকা। তো ইনশাল্লাহ আরো মেশিন দেখাই। আমার সাথে কোয়ালিটি অনেক প্রায় 10-12টা পিস আছে। তো ইনশাল্লাহ যদি আমাদের মেশিন দেখেন, আমি আরো দেখাই। একটা আছে, তারপর জ্যাক আছে, তারপরে এই যে জুকে একটা ভালো একটা মেশিন। এটা অনেক আপডেট, এটা অনেক সুন্দর একটা ফ্রেশ মেশিন। তো এটা আমরা সেল দিই অনলি ফর 26,500 টাকা। এটা মার্কেট প্রাইসের দাম, নিউ দাম হচ্ছে আপনার 55,000 টাকা। তো এই প্লেন মেশিনের ভিডিও জাস্ট দেখাইলাম। তো যেমন আজকে আমার 3টা মেশিন সেল হয়েছে কুরিয়ার সার্ভিসে। সে আসছে আপনার জামালপুর থেকে। তো আমাদের ইউটিউবে ভিডিও হেড দেখে ভালো লাগছে, সে আমাদের কাছ থেকে এসে দেখছে সরাসরি, খুব ভালো লাগছে আসলে। আশেপাশে আমাদেরকে 3টা মেশিন অর্ডার দিচ্ছে। তো 3টা মেশিন দেখেন, আমার 3টা বাইরে মেশিন প্যাকেট করা আছে। এই যে 3টা মেশিন যাবে আমাদের যাওয়ার সুবিধা দিয়ে আমরা অনলাইনে। এটা হচ্ছে আপনার সদাগর কুরিয়ার সার্ভিস। তো এটা আমরা সদাগরে মাল পাঠাই সবসময় অনলি ফর 700 টাকা। যে কোনো মেশিন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাবেন 700 টাকা। তো প্রথমে আমাদের অনলাইনে যদি আমাদের ভিডিওগুলো মেশিন দেখে ভালো লাগে, তো ইনশাল্লাহ আমাকে সবাই আমরা ভিডিও করি, এমন মেশিনে ভিডিও সারি সবসময়। তো আমাদের ভিডিও দেখে ভালো লাগে, তো ইনশাল্লাহ অনলাইনে অর্ডার করবেন। অনলাইনের সুবিধা কি? আপনি অনলি ফর আমাদেরকে 1,000 টাকা অ্যাডভান্স করবেন। তো আপনি যে মেশিন নেবেন ওই মেশিনের সিরিয়াল, ছবি, নাম সব পাঠাই দিব। তো এই মেশিনে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব অনলাইনে। মেশিনটা আপনার হাতের কাছে যাবে, যাওয়ার পর পছন্দ হবে, তার মেশিন আপনার টাকা দিয়ে নিয়ে যাবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।